চলে গেলে নিষ্ঠুর কে ডাকবে আমার বেহুলা বলে কে ডাকবে বলো একটিবার তুমি আর কথা বলে না চলে গিয়ে আরে কে আজ বাজাবে বাসি আমার শ্যাম ব্রজে নাই গো শ্যাম ব্রজে নাই আজ কে আজ বাজাবে বাসি শ্যাম ব্রজে নাই শ্যাম ব্রজে নাই অভাগিনী বসে কাঁদি কমলি নিরাই গো শ্যাম ব্রজে নাই এ আজ বাজাবে বাঁশি শ্যাম ব্রজে নাই গো শ্যাম ব্রজে নাই গোটে সব কেমন সুখে আছি আমি একটিবার দেখে আসি
একটিবার দ্বার খুলতে মা একবার দ্বার খোলো হবে হোলা একবার দ্বার খুলে দে ওবে হোলা রাজ রানী ওরে লেখাই আমার আরে কেমন আছে মা অঞ্চলে ধরে নিলাম আজ লখাই আমার কেন আছে মা লখাই আমার কেমন আছে মা অঞ্চলে তে নীলমণি আমার গান খুলে দে ও বেহুলা রাজা পন্দে কেন রাতে বাসরে কাল ফোনি এসেছে আরে লাকাই আমার কেমন আছে মা লাকাই আমার কেমন আছে মা অঞ্চলে ধন নিলাম আবার দালে ফুলে গে ওবে হুলা দুয়ার খুলবো আমি কি দেখিতে এলে তুমি আরে লাখাই আমার কেমন আছে মা লাখাই আমার কেমন আছে মা অঞ্চলে দঙ্গলে মামা বাছর শুনো হয়ে মা গো বাছর শুনো হয়ে মা গো আছি আমি আছি একটিবার দ্বার খুলে দে মা মা আমি তোমার দ্বার খুলে দেব চালে দেব না আজ আমার বাসি বিয়ের বরণ করে নিয়ে যাবে না মা হ্যাঁ সবাইকে নিয়ে যাব আমি তোমার দ্বার খুলে দেব মা একটিবার দ্বার খুলে দে মা বেশ মা আমি তোমার দ্বার খুলে দিলাম ওরে হচ্ছে কমনি কই আমার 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 লক্ষ্মীকে ওখানে ফিরে দে দে মা এ কি চুপ করে আছিস কেন মা একটিবার বললা আমার লক্ষ্মীর কই আজ কি শোনাবো বাণী আমার মাতারা ঠাকুর রানী ও মা বাস সুন্দর হয়ে আমি আছি একাকিনী কি বলিব আমি দেউলা মাতা ঠাকুরানি পাছরে আর পড়ে আছে স্বামী কি শোনাবো পানি মাতা ঠাকুরি রানি বাস সুন্দর হয়ে কি বলিব স্বামী মাতা ঠাকুরানি বাসরে সাদেরি বাসরে হলো দই বাগান কাল ফোবাতে খাইলো মোর প্রাণ মাতা রানী
তিনামা ওরে বেবিলা তুই কি বললি আমি কিছু বুঝতে পারলাম না মা গো তুমি বুঝতে পারেন তাহলে শোনো মা কাল প্রভাতে দিলে আমার বাসর ঘরে আজ আমাদের বাসি বিয়ের বরণ করে নিয়ে যাবে কিন্তু মা তোমার পুত্র আমারকে ছেড়ে চলে গেছে আমি যে বড় আশা করি আমার একমাত্র পুত্রকে আমি তোর হাতে তুলে দিয়েছিলাম প্রবাদ হতে না হইতে তুই আমার পুত্রর মাথা খেয়েছিস না ওরে ওজ কপাল চিরন্দাতি তোর মুখ দেখতে চাই না এই মুখ তুই বেরিয়ে যা আজকাল দিও না মা জননি কলঙ্কিনি বলে গো পরে এসে তুই হ্যাঁ আমার পুত্রকে আমি তোর হাতে তুলে দিয়েছিলাম তুই আমার পুত্রকে রক্ষা করতে পারলি না এই মুহূর্তে তুই বেরিয়ে যা তোর মুখ আমি দেখতে চাই মা প্রবাদ হইয়া গেল রবির কিরণ ঝলকে ঝলকে প্রবাহিত হচ্ছে দরজা খোলো প্রভু মাতা দরজা খোলো প্রভু মাতা তোমার নয়নে অশ্রু জল কেন ঝরে মা বলো মা কি হয়েছে মা তবে কি আমার পুত্র তোমায় কটু ভাষায় গালাগালি করছে না না পিতা আজ তোমার পুত্র আমার প্রাণবতী তোমাদের আমাকে ছেড়ে চিরজীবনের মতন চলে গেছে বধুমাতা তিন বলে তিন না গেছিল আমি বন্দি করেছিলাম শেষ পরে আমার চোখের কাল নিদ্রা চার পৌরে হতে আমার প্রাণবতী আমি ফিরে দেখতে পাই দিগ একটিবার মামা বলে ডাক বাবা ওরে লোকিন একটুবার উঠে দেয় তোর পিতা দিতে এসেছি একটুবার তুই মামা বলে ডাক একটুবার তুই পিতা বলে ডাক ওরে পুত্র আবার একটিবার আমায় পিতা পিতা বলে ডাক পুত্র তোর মুখে পিতা নাক শুনে আবার আমার এই পাপিত জীবনী একটিবার তুই আমায় পিতা পিতা বলে ডাক আমি তোমার বারবার নিষেধ করেছিলাম আমাদের পুত্র বারো বছরের বয়সে তুমি বিবাহ দিও না কিন্তু তুমি আমার এই কথা শোনি তুমি আমার কথাটা অবাধ্য হয়ে আমার পুত্রকে বিবাহ দিয়েছিলে প্রবাদ হতে না হইতে আমাদের পুত্র আমাদের ছেলে চলে গেছে ওই জমালা
শত পুত্র সবই চলে গেল আমাদের, তো নেই আর কিছু। যাও সরকার তুমি যাও ওই অন্তপুরের মাঝে, পিতা শিব শঙ্কর কাছে তুমি কায় আবার প্রার্থনা জানাও। আমরা যে সারা জীবন পুত্র হারা হয়ে গেলাম, তার কাছে তুমি জানাও সনকা। বিশ জানে না, আমি তোমার পাষাণ দেবতার মন্দিরে গিয়ে আমার এই অঞ্চলে বিচার ভিক্ষা চাইব, আর বলবো আরে বলো না ঠাকুর কোন অপরাধে আমাকে করেছ পুত্র হারা, কোন অপরাধে আমাকে করেছ পুত্র হারা, আর বলো না ঠাকুর কোন অপরাধে আমাকে করেছ পুত্র হারা, আমাকে করেছ পুত্র হারা। কতই আশা ছিল আমার মনে, পুজেব তোমার আমার নয়ন জলেতে, পূজাতে আমার হলো না বলো না ঠাকুর কোন অপরাধে আমাকে করেছো পুত্র হারা, আজে বলো না ঠাকুর অপরাধে আমাকে করেছো পুত্র হারা। পিতা, বন্ধু মাতা, পিতা, আমি যে তোমার কাছে দিয়েছিলাম আমার পুত্রকে শোকে, তাও তুমি আমার পুত্রকে রক্ষা করতে পারলে না। না না, পুত্র যখন মারা গেছে দ্বার প্রহরীগণ এই মুহূর্তে আমার পুত্রকে নিয়ে দাহ করে এসো। পিতা গো, বধু মাতা, আমি তো কোনো অপরাধ করিনি পিতা। বধু মাতা, আজ বাসর ঘরে কেন আমি পতিহার হলাম পিতা? তোমার কোনো অপরাধ নয় বধু মাতা, এ যে আমার ভাগ্যের লেখা না বধু মাতা, তাই বলছি বধু মাতা। যাও বধু মাতা যাও, আমার আরো ছয় বধু যেমন আছে তুমি তাদের কাছে গিয়ে তেমনই থাকো বধু মাতা। আজ খেতে খেতে দিন চলে যায়, এমনি হত ভাগিনী চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী বধু মাতা, চারি যুগে